চলে এলাম লাঞ্চের থালি নিয়ে। চলো তোমাদেরকে দেখাই আজকের থালিতে কি কি আছে। মা প্রথমে দিয়ে দিচ্ছে গরম গরম ভাত, তার সাথে দিয়ে দিচ্ছে লতি ভাজা। লতি ভাজাটা আমি করেছি, ওর মধ্যে একটু চুনো মাছ দিয়েছি আর চিংড়ি মাছ দিয়েছি, খুব ভালো লাগে কিন্তু। আর দিয়ে দিচ্ছে পাঁচন। পাঁচন ফ্রিজে রাখা ছিল, পাঁচনটা খেতে আমার খুব ভালো লাগে। আর আজকে করেছে গাদাল পাতার ঝোল, ওর মধ্যে সব রকমের সবজি দিয়েছে, কাঁচকলা, পেঁপে, আলু, কাঁকরোল, ভেন্ডি, ঝিঙে, সব কিছু। ওর মধ্যে আবার ডালের বড়া দিয়েছে, তার মধ্যে দিয়েছে চিংড়ি মাছ, আর দিয়েছে গাদাল পাতার বড়া। আজকের মেনুতে এই রইলো। আমার খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে।